পরের স্টেশন উত্তরা উত্তর। আরে বাবা রে, কেন বিআরটিসি আছে? না এদিকে বিআরটিসি ভালো কেন মেট্রো রেলে বিআরটিসি আছে না? হ্যাঁ আছে। কার্ডটা বিআরটি পাবে এখানে কোথায় জমা দিয়ে দিতে হবে? জমা দিয়ে দাও। কেন? তোমার ওয়ান টাইম টিকিট যে আরে ওই তো এক্সিট চলে আসলাম। এক্সিট এটা দাও। যাও যাও সামনে যাও তুমি যাও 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 শোনো দিছ? পর্যন্ত আগাইতে কমু তারপর জমজম থেকে আরেকটা রিক্সা নিয়ে যাবো আর পিছন দিয়ে হচ্ছে মালিক ভালোই লাগলো আমার মেট্রো জার্নিটা।